আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন যাবৎ সবার সাথে ফিশিং কোনো ইকুইপমেন্ট নিয়ে কথা হচ্ছে না, কোনো কিছু শেয়ার করা হচ্ছে না। তো অনেক দিন পরে যাই হোক টিকার একটি রিল নিয়ে কথা বলবো। রিলটি আমার হাতে আছে, এখানে হলোগ্রাফিক স্টিকার দেওয়া আছে। এগুলো নতুন ইনস্টল করা হয়েছে, আগের বক্সগুলোতে ছিল না। আজকে এটি নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে টিকার গেইনার। এটি ফুল মেটাল একটি রিল, GA1000R। ওকে, কী কী আছে সেটি ফিচারগুলো আগে দেখে নিই। 6 সিল্ড প্রিসিশন স্টেনলেস স্টিল ব্রাশ রেজিস্ট্যান্ট বল বিয়ারিং, মানে 6 বল বিয়ারিং। ইন্টেলিজেন্ট অসিলেটিং সিস্টেম, অ্যালুমিনিয়াম অ্যালয় বডি অ্যান্ড স্পুল, মানে ফুললি মেটাল অ্যালুমিনিয়াম অ্যালয়। 1 ওয়ে ক্লাচ, ইনস্ট্যান্ট এন্ট্রি রিভার্স রোলিং বিয়ারিং, মানে আপনার যেদিকে ইচ্ছা ঘোরাতে পারবেন, দুই দিকেই ঘোরানো সম্ভব। সাইবারনেটিক ফ্রেম সিস্টেম, আসলে এই জিনিসটা কি এক্স্যাক্টলি আমার আইডিয়া নেই। ব্যালেন্সড রোটর, সফট টাচ হ্যান্ডেল নব, রাইট লেফট ইন্টারচেঞ্জেবল হ্যান্ডেল দুই দিকেই চেঞ্জ করা যায়। গিয়ার রেশিও 4.5, একবার হ্যান্ডেল নবটি ঘোরালে 4.5 বার স্পুলটিতে সুতা পেঁচানো হবে। এটার ওয়েট হচ্ছে 7.5 আউন্স, 215 গ্রাম। 6 বল বিয়ারিং প্লাস 1। ওকে, লাইনের হিসাব হচ্ছে ক্যাপাসিটি, ইয়ার্ডে দেওয়া আছে, আবার মিটারে দেওয়া আছে। 0.18 হচ্ছে 170 মিটার, 0.20 135 মিটার, 0.22 হচ্ছে 110 মিটার। এই জিনিসগুলো স্কুলেও লেখা আছে। আর হ্যান্ডেল টান, একবার হ্যান্ডেল নব ঘোরালে টোটাল 20 ইঞ্চি সুতা স্কুলে পেঁচানো হয়, 51 সেন্টিমিটার। ওকে, এটি খোলা যাক। এটি যেহেতু আমি খুলেছিলাম, কিনে এনেছি, তো যার কারণে এটিতে পলি থাকে, সেই পলিটি খোলা আছে এবং হ্যান্ডেল নটটি বাম পাশে দেওয়া থাকে, আপনারা সবাই জানেন। তো এটি ডান দিকে দেওয়া আছে, এটা আমি ডান দিকে করে রেখেছিলাম এবং আনার পরে একদিন ইউজও করেছি। সাথে একটি পাউচ দেওয়া আছে, পাউচটি মাঝে মাঝে খুবই উপকারে আসে। এই পাউচগুলো হচ্ছে নন ওভেন ফেব্রিক্স, যেটি আমরা ওই যে বর্তমানে শপিং ব্যাগগুলো ইউজ করি, আমরা যে কাপড়গুলো দেখতে পারি টিস্যু কাপড় বলে শপিং ব্যাগ বানানো হয়, সেই ধরনের, কিন্তু এটি মোটা থাকে, মানে হালকা পাতলা স্প্লাশ প্রুফ বলতে পারেন। ওকে, পলি আছে, এটা ওই পার্টসগুলো আলাদাভাবে চিহ্নিত করা থাকে এই জিনিসগুলো। তো লাইন নিয়ে যেটি বলছিলাম, এখানে যেই কয়েকটি অপশন দেওয়া আছে, যেমন 0.182022, তো এর বাইরে সুতাগুলো না পেঁচানোই ভালো। আমার যেগুলো ইন্ডিকেট করা থাকে ওই লাইনগুলোই মূলত ইউজ করতে হয়। এর বাইরে যেমন 0.22 দেওয়া আছে, এখানে 2, 3, 2, 4 দেওয়া যেতে পারে, কিন্তু আপনি যদি 2.8ও দেন সুতাগুলো এখানে থাকবে না। যখন আপনি থ্রো করার জন্য হ্যান্ডেলটি ওঠাবেন, তখনই দেখবেন যে এখান থেকে সুতা ছিটকে সরে যাচ্ছে যদি মোটা হয়। তো এইগুলো কিছু বিষয় থাকে, এই কারণে ইন্ডিকেট করা থাকে যে কোনগুলো আপনি এখানে ইউজ করবেন। তো এর বাইরে অল্প কিছু পার্থক্য হতে পারে, এছাড়া ইউজ না করাই ভালো। তো এটি ফুললি মেটাল, আর যেটি বক্সে লেখা ছিল সফট টাচ হ্যান্ডেল নব, এটি উপরে একটি রাবার গ্রিপ দেওয়া আছে, সফট রাবার, তো যার কারণে এটি বলা ছিল। এটি টিকা জি টাইপ, আসলে জি টাইপ, এইচ টাইপ, এটির কিছু ক্লাসিফিকেশন আছে যেগুলো আমি তো ভালোভাবে জানি না। যখন আমি জানতে পারবো আমি অবশ্যই শেয়ার করবো। এটির কালারটিও দেখতে যথেষ্ট সুন্দর আছে, একটু মেরুন টাইপের কালার। একটি জিনিস আমার কাছে একটু কনফিউজিং লেগেছে, সেই বিষয়টিও শেয়ার করি। এখানে আমরা দেখতে পাচ্ছি 4 বল বিয়ারিং, এখানে লেখা আছে 6+1 বল বিয়ারিং। এটার মানে কি আসলে আমি নিজেও জানি না, বা টিকাতে জিজ্ঞেস করা হয় নাই। এটা আমার কাছে কনফিউজিং লেগেছিল, সবার সাথে শেয়ার করলাম। কেউ যদি বিষয়টি জেনে থাকেন অবশ্যই কমেন্টসে সবার সাথে শেয়ার করে দেবেন, যাতে আমরা বিষয়গুলো জানতে পারি। কম্পিউটার ব্যালেন্স, টিকার মোটামুটি সবগুলোতেই অ্যাডভান্স অপশনটি থাকে। রিলটি আমার কাছে ইউজ করে খুবই ভালো লেগেছে।
কোনো দিক থেকে খারাপ মনে হয়নি। আমি এটি নিয়েছিলাম লাইট ওয়েটের কারণে, ছোটো একটি, যেটাতে চিকন সুতা ব্যবহার করা যাবে। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আবারও অন্য কোনো কিছু শেয়ার করব পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।